আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে জালি মোটরগুলো আছে বা যেগুলো আপনারা কম দামে মোটরগুলো কিনে থাকেন। মোটামুটি আপনারা যেগুলো শীট বা গরুর শীট, মুরগির শীট এই ধরনের কাজে আপনার ব্যবহার করেন। তো মূলত এই মোটরগুলো কিনেন 280 টাকা থেকে 300 টাকা পর্যন্ত। এই মোটরগুলা যখন দেখেন আর ঘোরে না, মাঝে মাঝে দেখা যায় 6 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস পরে এই মোটরগুলো কিন্তু আর ঘোরে না। তো আমি এই মোটরটা পেয়েছি, তো দেখতে পাচ্ছি যে এই মোটরটা ফ্রি আছে। যেটা পাখা বা এসি, এই পাখাটা ঘুরছে, কোনো সমস্যা নেই এমনিতে, কিন্তু অথচ কারেন্টের লাইনে দিলে আমাদের এই মোটরটি আর ঘুরছে না। তো দর্শক বন্ধুরা, আমি এখানে 220 ভোল্টের যে লাইনটা এটা আমি নিয়েছি, আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে মূলত এই মোটরে কি হয়েছে। আশা করছি এই ভিডিওর দ্বারা আপনারা এই জালি মোটর, লরমান যে মোটরগুলো আছে এইগুলো সারাতে পারবেন। তো ভিডিওটি অবশ্য মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আর আপনারা জানেন এই চ্যানেল সবসময় কিন্তু আপনাদের শেখানোর জন্যই এই কাজগুলো করে থাকে। তো আমাদের এই মোটরটি চেক করার জন্য অবশ্যই সিরিজ বোর্ডের প্রয়োজন হবে। তার জন্য আমরা এখানে একটা সিরিজ বোর্ড নিলাম এবং এসি কটে এই মোটরটি আমরা লাগিয়ে দিলাম। এখন আমরা এই এসি কটটি মোটর লাইনে লাগিয়ে দিব। তো দেখুন দর্শক বন্ধুরা, আমরা এখানে লাগানোর পরে আমরা সিরিজ বোর্ডে খেয়াল করব, এখানে সিরিজ বোর্ডে সিরিজ লাইনটি হালকা জ্বলে উঠছে, কিন্তু আমাদের কিন্তু মোটর কিন্তু ঘুরছে না। তো দর্শক বন্ধুরা, আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। আমি মোটরটি ফ্রি করে দিয়েছি, পাখা ফ্রি করে দিয়েছি এবং লাইন দিয়েছি, কিন্তু সিরিজ লাইনে ভোল্টেজ দেখাচ্ছে, কিন্তু অথচ আমাদের ফ্যানটি ঘুরছে না। তো আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই মোটরটিকে সারাবো এবং সারিয়ে আপনাদের দেখাবো, এবং এ টু জেড আপনারা খেয়াল করে দেখবেন, তাহলে আশা করছি আপনারা মোটরগুলো সারিয়ে নিতে পারবেন। তো আমরা এসি লাইনটিকে খুলে ফেললাম, এখন আমরা মোটরটিকে ফুললি খুলবো। তার আগে আমরা পাখাটিকে খুলে ফেলি। পাখাটাকে খুলে ফেলতে হবে আমাদের, একটু অসুবিধা হওয়ার জন্য। তো আমরা এখানে পাখাটিকে খুলে নিব। তো পাখাটি আমরা খুলে নিলাম এবং এখানে এই মোটরটি যেটা আছে এটা আমরা খুলে নিব। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মোটরের যে সাববুশ বা ডান্ডি এটা কিন্তু ঘুরছে, কোনো প্রবলেম হচ্ছে না। তো আমাদের মোটরটিকে খুলে নিতে হবে। এখানে সমস্যা হচ্ছে, আমি আপনাদের একটু বলে নিই। সমস্যাটা হচ্ছে এই মোটরের কয়েলের সমস্যা। কয়েলের কোনো 4টা লাইন যে আমরা পাই, তো এই 4টা ফেসের মধ্যে একটি ফেসের লাইন কিন্তু প্রবলেম আছে। এই জন্য আর কি এই মোটরটি কাজ করছে না। তো আশা করছি আপনাদের আজকে এই মোটরটি সারিয়ে আপনাদের দেখাবো। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও টানাটানি করে দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো মোটরের যে 4টি নাট, এই নাটগুলো আমরা খুলে নিব। প্রথমে আমরা কিন্তু অলরেডি 4টি নাট খুলে নিলাম। এই মোটর থেকে আমরা 4টি নাট খুলে নিয়েছি। এখন আমরা খাপটিকে খুলব। খোলার পরে দেখুন আমাদের কয়েলের উপরে প্রচুর ময়লা পড়ে গিয়েছে। আচ্ছা যাক, ময়লা পড়ছে, সমস্যা নাই। ময়লা পড়ে, তার কারণে এগুলো যে জায়গায় ব্যবহার করা হয় এই জায়গাগুলোতে প্রচুর ময়লা, আর যখন আমাদের এটা বাতাস হয় তখন কিন্তু এখানে ময়লাগুলো আসে, টেনে ধরে। তো তার জন্য এই ময়লাগুলো পড়ে গিয়েছে, আমরা একটু পরিষ্কার করে নিব। তো এই অবস্থা, আমরা মোটরটিকে একটু হালকা পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করার পরে আমাদের যেহেতু এই মোটরটাকে সারাতে হবে, তো তার জন্য আমরা প্রথমে এখন আমরা কি করব। তো আমরা এখানে মূল কথা হলো এই যে লাইনটা, 4টা ফেজ, 2টা ক্যাপাসিটার, 2টা এসি লাইনের। তো এই ফেজগুলোতে প্রবলেম হয়েছে, এখানে যেটা বান্ডিং করা আছে এখান থেকে ফেসের লাইনের সমস্যা। তো আমরা এখানে খুলে নিব, আমাদের এখানে খুলে নিতে হবে, তারপরে আমরা এখান থেকে কাজ করতে পারবো। এখানে ব্লেড দিয়ে এই যে বান্ডিং যেটা আছে, আমরা একটু কেটে নিব, যেহেতু আমাদের খুলতে হবে।
আর এই মোটরটিকে আমি সারিয়ে দেখাবো, আশা করছি আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, এই ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলে এই মোটরগুলোকে কিন্তু সারাতে পারবেন। আর কিভাবে করতে হয় এইগুলো আমি A to Z আপনাদের দেখাবো, এই জন্য ভিডিওটি বানানো। তো দর্শক বন্ধুরা, এখানে প্র্যাকটিক্যালি আমি আপনাদের দেখাচ্ছি। এই যেটা আমি খুলে নিলাম, আমাদের একটি ফেস। হ্যাঁ, এখানে এটা যেটা আমাদের কমন ফেস, এটা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা ক্যাপাসিটরের লাইনগুলো চেক করব। তো আশা করছি দর্শক বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটি আপনারা দেখছেন। তো দর্শক বন্ধুরা দেখুন, আমি এগুলো খুলে ফেলছি আগে, এভাবে যেহেতু আমাদের খুলতে হবে। তো এটা আমরা খুললাম। তো আমরা মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছি যে সবগুলোতে লাইন মোটামুটি ভালো আছে, তারপরেও আমাদের ফ্যানটি কিন্তু ঘুরছে না। তো কেন ঘুরছে না আমরা সারিয়ে দেখব। তো তার জন্য আমাদের এই লাইনগুলোকে খুলে নিতে হবে, চেক করতে হবে আমাদের কোয়ালিটি আসলে ঠিক আছে কিনা। এখানে ক্যাপাসিটার যে লাইনটা এবং এসি লাইনের লাইনটা, এগুলো আমরা A to Z খুলে নিব, যেহেতু ওয়্যারগুলো আমাদের চেক হচ্ছে না। তো আমরা এগুলো চেক করার জন্য আগে খুলে নিব। এই 4টি ফেস এভাবে সুন্দর করে আমাদের খুলে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, আমি একটি ফেস খুলে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন অপরটা আমরা খুলব, দেখি আমাদের কোনটাতে প্রবলেম আছে। আমরা এগুলা তো সারাই, তো আমরা কিভাবে সারাই আপনারা না দেখলে আপনারাও বুঝতে পারবেন না। হ্যাঁ, তো এগুলা আপনারা সামান্য অল্প সমস্যা হলে মেকারেরা বলে দেয় যে ভাই এগুলো সিলভার কয়েল, এগুলো আসলে ঠিক হয় না। তো আমি কিন্তু বলবো এগুলো ঠিক হয়। তো আমি আপনাদের ঠিক করিয়ে দেখাবো। তো এখানে যে ফেসটি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ফেসটিও আমরা আলাদা করে নেব, কারণ ক্যাপাসিটার থেকে যদি আমরা আলাদা না করি তাহলে আমরা এখানে কয়েলটিকে আলাদা করতে হবে। এই ফেসটা আমরা বের করে নিলাম, তাহলে আমাদের 2টি ফেস বের করা হয়ে গেল। দর্শক বন্ধুরা একটু দেখুন, এই যে 2টি ফেস আমরা বের করে নিলাম। এখন এখানে যে লাল ওয়্যারটা, যেটাতে আমরা কমন ফেস হিসাবে দেখে নিয়েছি, তো এটাতে আমাদের 2টি ফেস আছে। হ্যাঁ, তো আমরা এটা আমরা দিয়ে চেক করবো আগে এই অবস্থায়। তো আমরা দেখি এখানে প্রবলেমটা কোথায়। তো এখন আমরা এখানে সিরিজ বোর্ডে দিয়ে এই লাইনগুলোকে চেক করতে হবে আমাদের। তো তার জন্য আমরা এখানে সিরিজ বোর্ড নিলাম এবং লাইনটা সিরিজ বোর্ডে দিলাম। তো দেখি কি সমস্যা। তো এখানে সিরিজ বোর্ডে লাইন দিলাম, দেখুন সিরিজ বোর্ড ঠিক আছে। হ্যাঁ, সিরিজ বোর্ডটা আমরা চেক করে নিলাম, সিরিজ বোর্ড ঠিক আছে। তো এখানে লাল যেটা কমন লাইন, এটাতে আমরা ধরবো এবং এখানে একটা ফেসে ধরলাম, দেখুন এখানে ফায়ারিং করছে এবং এখানে ভোল্টেজটা সিরিজ লাইনে অটোমেটিকলি চলে আসছে। আচ্ছা, এটা আমাদের ঠিক আছে। তো আমরা এটিতে চেক করব। দেখুন দর্শক বন্ধুরা, এখানেও ঠিক আছে, এখানে লাইনের কিন্তু কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না। তো এখন আমরা যেহেতু এখানে ফেস ঠিক আছে, তো আমাদের লাইনের কোনো সমস্যা নেই। ফ্যানটা কেন ঘুরছে না এটা আমাদের দেখতে হবে। তো আমরা এখানে ক্যাপাসিটারটি একটু চেক করে দেখি, ক্যাপাসিটারের কি প্রবলেম আছে কি না। এখানে দর্শক বন্ধুরা আমরা পরীক্ষা করে দেখতেছি। তো দেখুন এখানে কিন্তু আমাদের যে ক্যাপাসিটারটা আছে, এটা কিন্তু কোনো শো করছে না, যেটা ক্যাপাসিটার আমরা সিরিজ লাইনে দিয়ে দেখছি। হ্যাঁ, এখানে কোনো ক্যাপাসিটারের রেসপন্স দেখাচ্ছে না। তো আমরা মনে হয় ঠিক জায়গায় চলে এসেছি। হ্যাঁ, চেক করতে করতে আমরা দেখলাম যে আমাদের আসলে এই যে ক্যাপাসিটারটা আছে, এখানেই আমাদের প্রবলেম। ক্যাপাসিটারটা মনে হয় নষ্ট আছে। তো আমরা খুলে নিব ক্যাপাসিটার এবং নতুন একটা ক্যাপাসিটার এখানে যোগ করব। আচ্ছা, আমরা ক্যাপাসিটারটি খুলে নিব। তো খুলে নেওয়ার জন্য যে বান্ডিংটা আছে, এই বান্ডিংটা আমরা কেটে দিচ্ছি। তো এখানে বান্ডিং কাটা শেষ। হ্যাঁ, তো আমরা ক্যাপাসিটারটিকে খুলে নিই। দর্শক বন্ধুরা, আমরা এখানে টিউব দিয়ে যেখানে যে লাইনটি ছিল সেখানে আমরা লাগিয়ে দিলাম।
হ্যাঁ, তো এইভাবে লাগানোর পরে আমরা কেবল টাই দিয়ে বান্ডিং করে দিয়েছি। হ্যাঁ, বান্ডিং করে এরপরে আমরা এটাকে সেটিং করব এবং সেটিং করে দেখব যে আমাদের এটা এখন ঠিক হয়েছে কি না। তো আমরা এখানে সেটিং করার জন্য দর্শক বন্ধুরা অবশ্যই খেয়াল করে দেখবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমরা সেটিং করে নিলাম। এরপরে আমরা এখানে কয়েলটিকে আটকাবো। হ্যাঁ, এরপরে যে 4টি স্ক্রু নাট আছে এই নাটগুলো আমরা লাগিয়ে দিব। তো 4টি স্ক্রু নাটগুলো আমাদের লাগানো হয়ে গেলে দর্শক বন্ধুরা, এই তো আমাদের লাগানো হয়ে গেল। তো এখন আমরা এই কয়েলটিকে চেক করব যে আমাদের এটি ঘোরে কিনা, দেখা যায়। তো এখানে আমাদের সিরিজ বোর্ড ঘুরছে, কয়েলটি আমাদের ঠিক হয়ে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে দর্শক বন্ধুরা এই কয়েলগুলোকে ঠিক করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। ধন্যবাদ।